হ্যালো বন্ধুরা, চলে এসো আজকের ভিডিওতে। দেখো, তোমাদের জন্য একটি হেলিকপ্টার নিয়ে এসেছি, একটি ফোর্স হেলিকপ্টার। এই যে এখন আকাশে উড়বে, তোমরা দেখবে, অনেক ভালো লাগবে। ফোর্স হেলিকপ্টারটি দেখা হয়ে গেল। এরপরে দেখবো আমরা একটি মিক্সচার ট্রাক। ওয়াও, চমৎকার একটি মিক্সচার ট্রাক তোমাদের জন্য নিয়ে আসলাম, দেখে ফেলবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, অনেক সুন্দর সুন্দর টয় তোমরা দেখতে পাবে। অনেক সুন্দর সুন্দর খেলনাগুলো তোমাদের জন্য কালেক্ট করা হয়েছে। একটি রিমোট কন্ট্রোল রেস কার। এই কারগুলো তোমরা দেখে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, পাশে থাকবে, এনজয় করতে থাকো এবং আমাদের পাশেই থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিও দেখার জন্য। তো হোপফুলি ভিডিওটি এনজয় করতে থাকো।